সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, সবাইকে শুরুতে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে জায়গায় রয়েছি খুব একটি সুন্দর পরিবেশের একটি খামার, যে খামারটি হলো ছাগলের খামার। আমার ডানে বামে পিছনের সামনে বেশ কিছু ছাগল রয়েছে উন্নত জাতের। এই খামারটিতে ছাগল রয়েছে বেশিরভাগই তোতাপুরি ছাগল রয়েছে। এখানে মা ছাগল রয়েছে 5টি, পাঠা ছাগল রয়েছে 5টি, মোট 10টি ছাগল। এই ছাগলটি এই খামারটি পরিচালনা করতেছেন রাজু ভাই। রাজু ভাই এই খামারটি পরিচালনা করতেছেন। তো আসুন এই রাজু ভাইয়ের মতো আমরাও একটি সুন্দর করে খামার করে অল্প দিনের মধ্যে লাভবান হই। বা আজকে যে রাজু ভাই একটি ছাগল দিয়ে বর্তমানে ওনার খামারে রয়েছে 10টি ছাগল। আসুন আমরা ওইভাবে ছোট্ট একটি খামার করে আমাদের দেশের জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য এভাবেই ঘরে ঘরে ছাগল পালন করি, দেশকে আমরা উন্নত করি। আসুন আমরা জানবো এই রাজু ভাইয়ের কাছ থেকে উনি আজকে কীভাবে একটি ছাগল দিয়ে 10টি করলেন, বা কিভাবে উনি অল্প দিনের মধ্যে স্বাবলম্বী হয়েছেন, সে সম্পর্কে আজকে আমরা জানবো এই রাজু ভাইয়ের কাছ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার জানাবো, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন এই কৃষি তথ্য। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনাকে শুরুতে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই যে আমরা বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আপনার এটা তো ছাগলের খামার, তাই না? জি জি জি। তাই খুব সুন্দর সুন্দর দেখতেছি ছাগল রয়েছে। তো আপনি যে খামার যে লাগিয়েছেন, এই খামারের বয়স আপনার কতদিন? 1.5 বছর। মোটামুটি 1.5 বছর বয়স। তাই আচ্ছা, প্রথমে আপনি কটা ছাগল দিয়ে শুরু করেছেন? একটা দিয়ে শুরু করছি। মাত্র একটা? আচ্ছা, যে একটা ছাগল দিয়ে আপনি যে খামার শুরু করেছেন, সেটা কি জাতের ছাগল ছিল? এটা ক্রস ছাগল। ক্রস। সেটা ক্রস না? জি। তাই মানে আচ্ছা আচ্ছা। তো সেটা তো মা ছাগল নাকি? জি, মা ছাগল। আচ্ছা, যে ক্রস ছাগলটা আপনি নিয়েছেন প্রথমে, সেটা কি আপনি কিনে নিয়েছেন? জি, কিনে নিয়েছেন। এটা কয়টা বাচ্চা হয়েছে? প্রথমে হয়েছে দুইটা বাচ্চা হয়েছে। হ্যাঁ। এই যে পাশে যেটা রয়েছে আমরা দেখতে তার মধ্যে পাচ্ছি। একটা ওই যে আমার ধারণার অভাবের কারণে আচ্ছা আচ্ছা একটা মানে হাইলন ছাগল হয়েছে, যাকে আমরা ছাগি বলি। আচ্ছা আচ্ছা। এটা মারা গেছিল। আর প্রথম ছাগল হচ্ছে বাচ্চা হচ্ছে এটা এই পাঠাটা, এই পাঠা ছাগলটা। জি তাই আচ্ছা। এই যে পাঠা ছাগলটা যে হচ্ছে, এটা কি জাতের বীজ দেওয়া হয়েছে? এটা তোতার বীজ দেওয়া হয়েছে। জি। তো বাচ্চা ওইটাকে দেওয়া হয়েছে। এটা তোতার ক্রস বলা চলে। এটা ক্রস বলা চলে। তোতার ক্রস মানে এটা হচ্ছে আপনার 90%। তোতার 90%। জি। তাই তো বর্তমানে আপনার খামার কয়টা ছাগল রয়েছে? 10টা। মোটামুটি 10টা আছে। জি। তাই তো এই যে আপনার যে 10টা ছাগল, এটা কতদিনের মধ্যে হলো? 1.5 বছরের মাথায়। 1.5 বছরের মাথায় 10টা ছাগল হলো। জি। তাই তো আরও তো বাজার থেকে কিনে নিচ্ছেন নাকি? না, আমি কিনতেছি না, আমার এইগুলো প্রোডাকশন দিতে হচ্ছে। হ্যাঁ, প্রতি 6 মাস অন্তর অন্তর বাচ্চা দেয়। তাই কটা করে বাচ্চা দেয় এই মা ছাগলটা? 2টা করে দেয়। 2টা করে বাচ্চা দেয়। তাহলে বছরে 4টা ছাগল হচ্ছে। খুব সুন্দর। তো এই যে আমাদের পাশে যে পাঠা ছাগলটা রয়েছে, এটার বয়স কিরকম? এটা হচ্ছে আপনার প্রায় 1.5 বছর। 1.5 বছর। দাঁতে কয় দাঁত? 4 দাঁত। 4 দাঁত। আচ্ছা, পাশাপাশি আমরা দেখতেছি আরও পাঠা ছাগল রয়েছে আপনার এখানে। এখানে যে পাঠা ছাগল আমরা দেখতেছি 2টা, ওখানে একটা 3টা। জি। এগুলোর বয়স কিরকম? ওটার বয়স হচ্ছে আপনার 4 মাস। 4 মাস। এটা হচ্ছে আপনার 8 মাস বয়স। 8 মাস। ওটা ওরকম 7 মাস। 7 মাস। ওটার বয়স হচ্ছে আপনার 1.5 বছর। 1.5 বছর হচ্ছে। জি। তাই তো এখানে পাঠা ছাগল মোটামুটি দেখতেছি 5টা। জি। তাই তার সাথে মা ছাগল রয়েছে অনেকগুলো। আচ্ছা, এই ছাগলগুলোকে বর্তমানে আপনি কি খাওয়াচ্ছেন? খড়, ভুট্টা, ভুসি। আচ্ছা আচ্ছা। আপনার হচ্ছে সয়াবিন। তাই এগুলো খাওয়াচ্ছেন? জি। তাই আচ্ছা, এই যে পাঠা ছাগল যে বর্তমান যে রয়েছে, এই পাঠা ছাগল কি আপনি কি কোথাও কি বীজ সরবরাহ করতেছেন? না না, ওই ধরনের কোনো কিছু প্রোগ্রাম করিনি এখনো পর্যন্ত কোনো প্রোগ্রাম করেন নেই। তাই খুব সুন্দর। তো ভাই,
তো আপনার পরিচয়টা একটু দিলে খুব ভালো হতো। আমার নাম হচ্ছে আতিকুর রহমান রাজু, আমি এগ্রিকালচার ডিপ্লোমা কমপ্লিট করছি। আচ্ছা আচ্ছা। পাশাপাশি আমার গাড়ি আছে, গাড়ি ব্যবসা করি। গাড়ি ব্যবসা করেন এবং বাসায় এই ছাগলের খামার, পাশাপাশি ছাগল খামার রয়েছে। হ্যাঁ জি। খুব সুন্দর। তো এই যে আপনি যে এই ছাগলের খামারের বয়স কতদিন বললেন? 1.5 বছর। 1.5 বছর। আচ্ছা, এই উদ্যোগটা আপনি কেমন করে নিলেন? এটা শখের বসে। শখের বয়সে, তাই? খুব শখের বয়সে এই খামারটা করেছেন। বিভিন্ন জায়গায় দেখছি তো এই বিভিন্ন ধরনের ছাগল। আচ্ছা আচ্ছা। এই জন্য একটা দিয়ে শুরু করছি। একটা দিয়ে শুরু করছেন। আজকে কটা রয়েছে বললেন? 10টা ছাগল রয়েছে। তো এই যে 1.5 বছরে আপনার এই যে খামারে একটা থেকে 10টা ছাগল হয়েছে, তাতে খামারে আপনি কি বুঝতেছেন? লাভ লস কিরকম বুঝতেছেন? অবশ্যই লাভ আছে, জি। তাই? আচ্ছা, এই ছাগলগুলো বর্তমানে আপনি কি খাওয়াচ্ছেন বললেন? খড়, ভুট্টা, ভুসি, আপনার হচ্ছে সয়াবিন। যেগুলোকে দিনে কয় বেলা খাওয়াচ্ছেন? দিনে 2 বার খাওয়া দিতে হয়। দিনে 2 বার খাওয়াচ্ছেন, তাই? সকালে অথবা আর কিছু সামথিং পাতা খাওয়াই। পাতাও খাওয়াচ্ছেন পাশাপাশি? কিসের পাতা খাওয়াচ্ছেন? এটা কাঁঠালের পাতা, জামের পাতা। আচ্ছা আচ্ছা। তারপর আপনার কলার পাতা, যে জন্য কাঁচা পাতা হইলে হলো, সবুজ জিনিস হইলে হলো। সবুজ ঘাস খাচ্ছে। ঘাসও খাওয়াচ্ছেন? জি। আচ্ছা, কি ঘাস খাওয়াচ্ছেন? এটা হচ্ছে পাংচং, মানে পাংচুং ঘাস খাওয়াচ্ছেন? জি জি। তা সেই ঘাসটাকে কেটে কেটে খাওয়াচ্ছেন? জি, আমার এই যে লাগানো হয়েছে সামনে, বাড়ির সামনে আছে। আচ্ছা, এই যে পাংচুং ঘাসের গুণাগুণ কিরকম? ওটা গুণাগুণ, ওটাতে অনেক পুষ্টি। আপনার যদি শুধু ঘাস খাওয়ান তাহলে আপনার ভুসি টুসি খাওয়াইতে হবে না, খড়টর কিছু খাইতে হবে না। কিছু খাওয়াইতে হবে না? হ্যাঁ, 2 বেলা যদি ঠিক মতো আপনার ঘাস খাওয়ানো যায় তাহলে আর কোনো কিছু লাগে না। তাই, খুব সুন্দর। তো এই যে আপনার যে ছাগলগুলো রয়েছে, এই ছাগলগুলোকে আপনি কয় বেলা খাওয়াচ্ছেন বর্তমানে? 2 বেলা। 2 বেলা খাওয়াচ্ছেন? হ্যাঁ, 2 বেলা খাবার দেয়, এমনি একটু সামথিং পাতা খাই এই। আচ্ছা, এই 2 বেলা যে খাওয়াচ্ছেন কোন টাইমে? এটা হচ্ছে সকালবেলা গোয়ালঘর থেকে বাইর করার পরেই, আচ্ছা, ঘন্টার এক পরে ওরা খায়, তাই? তারপরে আর সারাদিন না, মাঝখানে পানি খায়। আর যখন আমরা গোয়ালঘর ঢুকাই তার আগে ঘন্টাখানেক আগে খাবার দাবার আবারও খাওয়া দেন? তাই। আচ্ছা, এই ছাগলগুলোর কি কোনো অসুখ বিসুখ হয়? অসুখ বিসুখ তেমন কিছু নাই, এটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে সব কিছু। পরিষ্কার পরিচ্ছন্নতা, তাই? তাহলে কোনো রোগ বালাই আসবে না। রোগ বালাই হয় না, তাই? আচ্ছা, এ পর্যন্ত কোনো রোগ বালাই হয়েছে কি? না, তেমন কোনো নাই। এটা হচ্ছে আমি প্রথমে বললাম যে যদি কেউ তাকে সুন্দরভাবে পরিচর্যা করে তাহলে তা খামারও বাড়বে, প্লাস কোনো সমস্যা হবে না, তাই? তাহলে পরিচর্যাটার উপরেই জি ভরসা করতেছে। এবং মানে আপনার সুন্দর পরিষ্কার করে খাবার দাবার দিলে কোনো রোগ জীবাণু হবে না। আচ্ছা আচ্ছা। কোনো অসুস্থ হবে না। অসুস্থ হবে না? না, দেখাশোনা টাইম মতো খাবার দেবে, করবে, তাহলে সব ঠিক থাকবে। তাই। তো এই যে আপনি যে ছাগলগুলো যে এখানে রয়েছে, বা এদেরকে কোনো ফ্যানের ব্যবস্থা আছে কি? হ্যাঁ, ফ্যানের ব্যবস্থা আছে, তাই? আচ্ছা, ফ্যানটা যে দেন, ফ্যান দিয়ে আপনি কি উপকার পান? এই যে ব্যাপার হচ্ছে যে গরু হোক আর ছাগল হোক, ছাগলের ক্ষেত্রে হোক, অতিরিক্ত গরমও লাগা যাবে না, অতিরিক্ত ঠান্ডাও লাগা যাবে না, তাই? আমরা শীতের সময় যেমন ওদেরকে চটগাদ দিয়ে দিই। শীতের সময় চটগাদ দেন? হ্যাঁ, ঠিক গরমের সময় এরকম ফ্যান দিতে হয় অতিরিক্ত, মানে আবার খড় বিছিয়ে দিই, ঠিক মানুষের মতোই। জি হ্যাঁ। আবার এগুলো আবার কাঠের উপরে থাকে, আলাদা আলাদা কাঠ এদের জন্য আছে। কাঠ মাটিতে থাকে না? না, মাটিতে রাখা যাবে না, কাঠের উপর থাকে। হ্যাঁ, আর মাটিতে রাখলে ঠান্ডা লাগবে না, সমস্যা হবে। হ্যাঁ, তাই। তো এই যে বর্তমান যে আপনার যে ছাগল কয়টা রয়েছে? 10টা রয়েছে। 10টার মধ্যে মা ছাগল কয়টা আছে এখানে? মা ছাগল আছে 5টা। পাঁচ ছাগল আছে 5টা। আচ্ছা, মা ছাগলগুলি গাব আছে? হ্যাঁ, গাব আছে। কয়টা গাব আছে? গাব আছে 3টা। এই যে এটা আছে। আচ্ছা আচ্ছা। ওই যে 2টা আছে, লাল 2টা। আচ্ছা, এর আগে কি কোনো ছাগল আপনি বেচা বিক্রি করেছেন? হ্যাঁ, এর আগে 2-3টা বিক্রি করছি। 2-3টা বিক্রি করছি। খাসি বিক্রি করছি, একটা মা ছাগল বিক্রি করছি। আচ্ছা আচ্ছা। 3টা ছাগল বিক্রি করেছেন? জি, এ পর্যন্ত? হ্যাঁ, মানে মূলত পাঠা বা খাসি করলে ওগুলো বিক্রি করা হয়, মা ছাগল কম বিক্রি করা হয়, খামার বাড়ানোর জন্য। তো প্রাথমিকভাবে তো এই যে আপনার বাসায় মোটামুটি 5টি পাঠা রয়েছে, আমি শুনলাম যে আপনি নাকি পাঠা ছাগল বিক্রি করবেন? জি। কটা ছাগল বিক্রি করবেন? 3টা বিক্রি করবো। 3টা পাঠা ছাগল বিক্রি করবেন? আচ্ছা, এই পাঠা ছাগল কি কি জাতের এগুলো? এগুলো সবগুলোই তোতা। সব তোতা? জি। আচ্ছা, এগুলো একটি কি বয়স কিরকম? এগুলো বয়স, এটার বয়স হচ্ছে আপনার 8 মাস। 8 মাস? ওটারও এরকম 7 মাস, 7.5 মাস। আচ্ছা আচ্ছা। ওটা 1.5 বছর বয়স। এটা 1.5 বছর বয়স। আমার পাশে যেটা রয়েছে, আর ওটা হচ্ছে আপনার 4 মাস। তাহলে আপনি 3টা পাঠা ছাগল বিক্রি করবেন? জি। তাই। তো এই যে আপনার যে তোতাপুরি যে পাঠা ছাগল যে আছে, এটা পার্সেন্টেজ কিরকম বললেন? এগুলো প্রায় 90%। 90% তোতা? জি। আচ্ছা, 90% তোতা। যা আচ্ছা, এই পাঠা ছাগলগুলো যদি কোনো কৃষক ভাই
যদি নিতে চায় তাহলে আপনার সঙ্গে আমরা কীভাবে যোগাযোগ করব? আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। ফোন নাম্বার যোগাযোগ করব, তাই তো আপনার ফোন নাম্বারটা যদি আমার চ্যানেলে দিয়ে দেন তাহলে খুব ভালো হতো। ফোন নাম্বার হচ্ছে 01722981901। এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। তাই তো এরকমও আছে যে অনেক, যেহেতু আপনার খামারে পাটা ছাল রয়েছে, বা আপনি কি বর্তমান তো বীজ সরবরাহ করতেছেন কি? না না, করতেছেন না। আচ্ছা, এটা কি ভবিষ্যতে কি করবেন? এটা ভবিষ্যৎ পরিকল্পনা এখনো নেওয়া হয়নি, এখন নেওয়া হয়নি, পরবর্তী চিন্তা ভাবনা নেক্সটে। তাই তো ঠিক আছে ভাই, আমি আপনাকে আবারও জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার এই খামার আরও ভালো হোক, সুন্দর হোক, এই আশাবাদ রাখি। আপনি ভালো থাকবেন। অবশ্যই।